একজন কাস্টমার গ্যালাক্সি তার একটি ফোন নিয়ে আসছেন। এসে বললেন, ভাইয়া আমার ফোনে কিছু বাজালে সেটা সাউন্ড ক্লিয়ার আসে না, আপনি এটা ঠিক করে দেন। আমি বললাম ঠিক আছে, এই ফোনের রিঙ্গার পরিবর্তন করে দিলে এটা ঠিক হয়ে যাবে। এই কাস্টমার একটু পরে আবার বললেন, ফোনে কথা বলে সাউন্ড স্পষ্ট আসে না, আর যার সঙ্গে কথা বলছি উনিও স্পষ্ট শুনতে পান না। ওনার এই সমস্ত কথা শোনার পর আমি ওনাকে বললাম, আপনার ফোনের রিঙ্গার, ইয়ার স্পিকার এবং মাইক এই তিনটাই পরিবর্তন করতে হবে, আর এই তিনটা একসঙ্গে পরিবর্তন করলে আপনার কাজের বিল অনেকটাই পড়বে। আর উনিও অনেকক্ষণ চিন্তা ধারণা করে বললেন, আচ্ছা ঠিক আছে এটা করে দেন। আমিও সুন্দরভাবে কাজ করার চেষ্টা করে উনার হাতে তুলে দেই।